আমার শৈশব কেটে এবং সর্বনাশ করে হালাইতে ওই শহরটি নাহে শহরটি নাই যে ইয়া তো গাইল মার হাত আছে না শহরটি নাহে চিনি না তো এই যে তো কিছু করে এই শালি রে ভাই এই এত সিল্লা সিল্লা কিসের তোমার সকালবেলা হ্যাঁ কি আছে তোমার কত বাবা আমার শালিয়ে বয়া বয়া গোতর খাই যা মানে কারাইল দে এই শালি তোরা ওই ওই তুই যে বাইতে বয়া রইছে এ বাইতে ভাই কি কামটা করতাছ তুই প্রথম কাম দেখাই দিছি দ্বিতীয় কাম মেকআপ করছি তৃতীয় কাম নিজেরে ঠিক করছি তারপর তোমার ফ্যামিলি সামলাইছি ঠিক আছে আচ্ছা আচ্ছা তুমি চিল্লাইতাছো কে হেড আগে কও আমি চিল্লাইতাছি তোর বাতারের খেত গুনা যায় ওই যে মাইশে পাড়ায়া যে গোলতে নষ্ট করতাছে এই খেতগুলো সামলাল লাগে না খেতের কাজ তোর আমার খেতের কাজ তোমার তুমি কেমনে সামলাবে এটা তুমি বুঝেলো ওই আমি কই খেত ধরে বইয়া থাকবো তুই বাইতে দিলি তো ফুচি দিলি তো খেতগুলো দেখা যায় তুই তো এদের কুমার বারোট ওই কাল লালগুলা কোন ফিলে আইছে খেতগুলো পারে না এটা তো কুমার বারোট তুই তোমার কথা শুনে মনে হইতাছে কি আমি সিসি ক্যামেরা এই জায়গায় বই থেকে ওই জায়গার খবর লম ওই তুমি আমার পয়সাটা কি হ্যাঁ দেখছ দেখছ একটা কামলা রাখতে পারো না এই মুরত তো তুমি ওই ওই খাচ্ছনি কামলা রাখি টিহা দা লাগবো না হ্যাঁ টিহা ছাড়া কামলা লাবো হ্যাঁ কামলা রাখবো তো টাকা দেওয়া লাগবো তোমার যদি টাকা দিতে এত ইসি পালা বউ দিয়ে দিও সমান সমান হয়ে যাবো কেনে তুই কি কিনে বউ দিয়ে দিব মানে বউ কার কার দিব বউ তো আর কিনা কিনা লাগে না তুই তো টেয়া দিবা টেয়া দিতে তোমার জল এত বউ দিয়ে দিও শালি বউ দিমু কিনে কে আমার কি টেয়া সয় সম্পত্তি কম আছে রে তোর করে সম্পত্তি বেচে রে কামলা রাখু তা বউ দিমু কে বউ লাদুর দি সম্পত্তি বেচার কি দরকার তোমার যে একটা কিডনি আছে এটা বন্ধক দিয়া কামলা রাখো হ্যাঁ কামলার কাম যখন শেষ হবে তখন আবার কিডনি লয়ে লও আমার কিডনি বেচে কামলা রাখুন লাগবো ওই খাচ্ছিস কামলা সত্যি সত্যি ভয় পাই আসলে আমি ভয়ই পাই না আমার কাজ আমি খালি নিজেরে ফিট পাত রাখা এই সব কাজ কি মানুষ করে দেখছো কামে যাওয়ার কথা কইলে আর ঠাডা পড়ে কামের কথা যদি কই খালি হুইয়া থাকে অন্য মানুষ কি কাম করে খায় না ওর মতো বাসা থাকতে মামার মন ভাই করেছে আমি যা কাম করি ও বানর বাইরাবি নাকি তোমার তো পছন্দ না ডাক্তারছি তুমি তো মানুষ বড় না শালার শালি তৈরি করবে তুই দিবি আমি দিব হ্যাঁ কিসের কামলা কোন তোমার দাদিন লাগে আমি পারি না দেখে আমার বয়স হয়ে গেছে হালকা পাত লইছি মারো লাগবো তোমার মাসে দেখে আমার মারবা নিকে কামলা নেবা না ওটা তোমালে কি আর কি করলাম আসলে ঘটনা হলো যে শহর থেকে এই আইএনএ আমার হোসা খেত গুলো ডইলটা মোলটে হেবারে শেষ করে হালাইতেছে ওই খাচ্ছর বলা হলো গার্লফ্রেন্ড নাকি তুমি কোনটা কয় গার্লফ্রেন্ড বলফ্রেন্ড বলফ্রেন্ড টলফ্রেন্ড নিয়ে আইএনএ হোসা খেত ডইলে আমার শেষ করতেছে ডইলা শেষ করতেছে মানে মলন দিছে মলন দিতা কি করতেছ নে ই পোলাল ডকু মার্কেস থেকে কয় কাকা আপনি চাইনি দিলে আমরা নে ফ্রেন্ড নিয়ে কথা বলতেছি এত বড় সাহস আমার গুলো লাগে এ সেলফি প্রবার পয়সা কাটে ডলার ডলি করে গোরা গরে পুরো যাইলাম রে কোনে কোনে কামলা পয়সা দেখে আমার মুখা গেলবে কান্না দাম দিবেন কত করে তুমি জালিবা আমি তাই দিব এই কথা দেন এ একটা দিন তোমার মুখে ভাতা রয় একটা দিন আমার দামে কিন্তু শেষ হতি মাল তাই না গো তোমার বিড়ি নে গো আচ্ছা তাহলে যে মনে করো যে একটা পোলা আনতে আমার খেতে না দুঃখ করতাম পোলা বানকে আপনার খেতে তো আপনি ঢুকা হবে না মানে কি মনে করছেন কারে চাকরি দিছেন চাকরি চাকরি
জয়েন করতেছি ঠিক আছে এই যে আমি দেখ পাছাই একটা পোলা জানে আমার বাচ্চা দাদা ঢুক ঠিক আছে আমি যাই যাই তো আই পড়ে তাহলে এবার খেতে আমি খেতে আসি হনি আচ্ছা কতদিন মরে থাকে আর মরে তোমার গিরু করে বাইরে ছড়ালো এই যে কি কও মনে তো কাপড় দিয়ে গেমি মিড়াইছে আমি আহু তাই তোমার উপর রাগ করছিলাম আমি এই যে ফেনারে কথা কই কামলা তো মিড়াইলেমি বুঝছ কি হুদা হুদি রাগারি কি করলা না জানে না দুনিয়া বাতার গনে হুদা হুদি রাগারি কি করো আমি হুদাই তোমার নাগে রাগারি করছি আসলে যে তুমি আমি কাম পাইছো না আমি আর রাগারি করব না যাও যাও কামে যাও যাও গেতা সি বুঝছ যাও যাও দুয়া দে দিও কামলা জানি সবল করে হারি না তো দেখা দিব না দিলাম দুয়া করে খাও ভিক্ষা করে যাও আমি তো ভিক্ষা করে খাবো খালি আমি তো ভিক্ষা করে খাবো আমি তো কামাই করবো না আমি ভিক্ষা করে খাবো দিলাম দুয়া করে ভিক্ষা করে খাবো বানর কি সাথে কই কোটা বানর শয়তান লোকজন খবর দেয় ছবি মানুষ খেতে পারি খেতের মধ্যে মনে করতে দাগের মধ্যে হইসা খেতে ছবি উঠে মনে করতে হইসা খেতের গুষ্টি মেরে দিতেছে হইসা খেতের গুষ্টি মারছে হিয়ালে তুমি যাও মানুষ খেতে পারি না কামলা দিছে কি একদম আমি তো শুধু ঘুরার জন্যই আসছি নানু ভাই আগে যদি জানতাম যে গ্রাম এত সুন্দর তাহলে আমি কোনোদিন শহরে থাকতামই না আগে চলে আসতাম তোমার কাছে আর গ্রাম তো সুন্দরই হয় গ্রামে মনে করো শাক সবজি থাকে কত পুহুর থাকে তারপরে গাছপালা কত পশু পাখি সব আছে গ্রামে শহরে তার না পাওয়া যায় না নানু ভাই চলো না আমি এখন ঘুরতে যাব চলো আমাকে নিয়ে চলো ঘুরবার যাবা কোনে ঘুরবার যাবা হায় হায় আইয়া হারা হলো না ঘুরবার যাবো বেড়াবার যাবো নানু ভাই চলো না তুমি কিন্তু সব সময় আচ্ছা আচ্ছা কোনে যাবা কি দেখবা কি দেখবা কো বিরাট দাগ দাগের মধ্যে কত সুন্দর হইসা ফুল উড়া রয়েছে মনে করো দুনিয়ার মানুষ এক হারি সেলফি সেলফি ভাই নানু ভাই আমাকে নিয়ে চলো না নানু ভাই হাই রে হাই দিয়া যাবো আমার কাম আছে তো না না তুমি চলো এই যে চলো না চলো নানু ভাই চলো কি একটা বিপদ হলাম এই দেখো তুমি এই যে এই মুহূর্তে যাইয়া এই যে আমার ঘরের পিছে দাও গা হইসা খেতের বাগান বইবে সেলফি তুলো আমি একটু বাজারে যাবো আরামো আইরা তোমার নিয়ে আমি কিন্তু কোন দিক দিয়ে যাবো আমাকে চিনি এই যে ডান দিক দিয়ে যে বাউ দিক দিয়ে যে তার মধ্যে ডাইনে যাবা তারপরে যাবো আমি বাজার করে তোমার নিয়ে যাবো নি আচ্ছা কিভাবে হইসা খেতে ডাল ও বাবা গো ছবি উড়ানোর একটা সিস্টেম কি কাইতে তখন কাইতে ছবি উড়ানোর শিক্ষা দিতেছি তোর না মলন দিতে তখন মলন দিবা আমি এখন আয়
খাতনি তোরা জাম বিয়া করছি বচ্চাকে এই নতুন নতুন সেলফি তোলাও মনে কর যে আপলোড করে পাঠা দেব সারা বিশ্বের মানুষে দেখো হ্যাঁ মনে কর যে অস্ট্রেলিয়া নাইজেরিয়া মনে কর যে বাংলাদেশের বিদেশ জাত রাষ্ট্র আছে প্রতি রাষ্ট্র রাষ্ট্র দেখো এই তো বেহা বেহা ক্যামেরা এমনে দর্শকে ক্যামেরা এমনে ধরে ক্যামেরা এমনে ধরবা এই যে এমনে ধরবা দেখছ দেখছ কি সুন্দর লাগে ঠিক আছে সারা জীবন অঙ্গ চিঠি থাকবো বুঝছ নাই আঙ্গর কোনো টেনশন নাই এই যে আপলোড করে পাঠাই দিলাম বুঝছ আমারে কোলে নিবি না কারে কোলে নিবি বুঝছা কি আমারে তো কোলে নেয় তুই রাখবি এই যে মনে করছো তোর যে ছবিটা উঠে রাখলাম বুঝছা কি সারা জীবন মনে করছে এই দেশের মানুষ না দেখ দেশের মানুষ দেখবো স্বচ্ছাগতের মধ্যে দুইজনে জামাই বয়ে ছবি তুলছে বুঝছা কি তোমার কি আমি কোলে নিতে পারি তুমি আমারে কোলে নিবা ওই খাচ্ছনি আমি তো কোলে ছবি উঠবো মনে করছে হইয়া বয়া শুনবি ওই বয় বয় একটা ছবি উঠি আমার মোবাইল দাঁড়া ছবি তুলি অবশ্যই তুলেন ফাঁক করে দেন
ها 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 ها